দেখুন, একটি পাখি বাসা বাঁধতে গেলে কোনো নির্দিষ্ট উপরে নিরাপদ জায়গায় বাসা বাঁধে, কিন্তু এখানে দেখুন একটি পাখি বাসা বেঁধেছে ছোট্ট এই গাছটিতে। কেউ এখানে বাসায় হাত দেয় না। এর এখন হাত চলে যাচ্ছে বাসার মাঝে, এটাও নিরাপদ মনে করে। আর নিরাপদ হবেই নাই বা কেন, এখানে কেউ তো তাকে বিরক্ত করতে আসে না। সুন্দর এই পাখির বাচ্চা আছে ওই বাসার মাঝে। ছোট্ট এই গাছ দেখুন, ছোট্ট এই গাছটা।